নিচ্ছে। আরে এই দেখুন, এই ফোনে কি ইনস্টাগ্রাম হয়? কি সব ফোন এনেছেন? গাড়ি স্টার্ট নিচ্ছে না তো। হ্যাঁ, এই গাড়িটা স্টার্ট নিচ্ছে না, একটু ঠেলতে হবে মনে হচ্ছে। একটু হালকা ঠেলুন, একটু হালকা ঠেলুন। স্টার্ট নিয়ে নিয়েছে, ঠিক আছে উঠুন। আরে উঠবেন তো। কিসের জন্য এবার কিস দিলেন, এবার গাড়িতে উঠছেন কি? গাড়ি দেখে এইসব ভালোবাসায় পড়ে গেলেন নাকি? সত্যি আপনাদের মতন মেয়েদের জন্য না আমাদের এই সমাজের এই ছেলেগুলোর এই অবস্থা। সো গাইস, ওইখানটা একটা হেভি সুন্দর একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? এই ভাঙা সাইকেল আর এই ছেঁড়া গেঞ্জি দেখতে পাচ্ছ? এই গেঞ্জিটা পরে গিয়ে আজকে মানে প্রপোজ করব, ঠিক আছে? তারপরে কি হয় তোমরা শুধু দেখো। এই ভাঙা সাইকেল নিয়ে যাবো আজকে হচ্ছে ওই মেয়েটাকে পটাতে। ভাই আমি তো খুব এক্সাইটেড আছি। তারপরে আজকে যা টুইস্ট আছে ভিডিওতে, তোমরা পুরো এন্ড পর্যন্ত দেখো, না দেখলে ভিডিওটা একদম মানে বুঝতে পারবে না। ভাই একটু ক্যামেরাটা তুমি ওইদিকে দেখাতে পারবে? ওইদিকে একটু দেখাও, ওইদিকে দেখাও। তুমি আগে গিয়ে কি কাজ করো, তুমি গিয়ে একদম ক্যামেরাটাকে একদম ভালোভাবে সেট করে নাও, ঠিক আছে? যেন না বুঝতে পারে, আগের বারের মতন যেন না বুঝতে পারে, একদম ভালো করে একদম সেট করে নাও। তারপরে আমি এন্ট্রি নিচ্ছি, ঠিক আছে? চলো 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 চল। সরি ম্যাডাম, সরি। অ্যাকচুয়ালি আমি সাইকেলটা এত ডিস্টার্ব তো, সাইকেলটা কী হচ্ছে এরকম সব জায়গায়, মানে সুন্দরী মেয়ে দেখলে তো এরকম মানে হোঁচট মারে আমার সাইকেলটা। আপনি কি কোথায় যাচ্ছেন আপনি ম্যাডাম? বুক তো করেছি ওলা। হ্যাঁ, ওলা তো আসে জানি, কিন্তু আপনি কোথায় যাবেন ম্যাডাম? আমি এক জায়গায় যাবো। কেন, আপনি কে? আপনাকে বলবো কেন? না, ওলাতে এখানটায় বসে আপনাকে এই রডে বসিয়ে নিয়ে যাবো। এই ভাঙা সাইকেলে? ভাঙা সাইকেলে সামনে রড নেই, কিন্তু আমার কাছে রড আছে, আমি রডে বসিয়ে নিয়ে যাবো। আপনি কি বলছেন? আরে এই সামনে এই রডটাই বসিয়ে নিয়ে যাবো, এইটার কথা বলছি। আপনার খারাপ মাইন্ড কেন এত? কোথায় যাবেন না ম্যাডাম আপনি? আপনাকে আমি সব কথা কেন বলবো? আমি যেখানেই যেতে পারি। গজব বেজতি। আমি ওলা বুক করেছি, ওলা 5 মিনিট আসবে। ওলা এখন অনেক দেরি আছে ওলায়। না, আমি যাবো না। আরে গামছায় ওলাতে সিট বেল্ট পরতে হয় না, গামছায় হচ্ছে দুজন, তুমি পিছনে বসবে, তোমাকে এইভাবে করে বেঁধে নেবো। এটা হচ্ছে আমাদের সিট বেল্টের কাজ করে দেবে, জানো গামছাটা? পাগল হয়ে গেছে? পাগল কেন হবে? कौन है ये लोग, कहाँ से आते हैं? আপনার এই ছেঁড়া ড্রেস, এরকম জুতো। জুতো কি আছে ছেঁড়া? ভাই মানুষ গরিব হতেই পারি, তাই বলে ছেঁড়ার সাথে কি আছে? আমি ভাঙা সাইকেলে যাবো না। रुको जरा, ও ম্যাডাম কি বলছেন আপনি? একটা সুন্দর কিউট, এত সুন্দর মেয়ে, আপনি ভাঙা সাইকেল বলে যাবেন না? না, আমি ভাঙা সাইকেলে যাবো না। কিসে যাবেন মানে? আমি ওলাতে যাবো, ওলা বুক করেছি, অবশ্যই ওলাতে যাবো। মানে আপনার নাম্বারটা কি পাওয়া যাবে? আপনি পাগল আছেন? এই আপনার কোনো অকাত আছে আমার সাথে নাম্বার চাইছে? কি বলছেন ম্যাডাম? ম্যাডাম ভদ্র হয়ে কথা বলুন ম্যাডাম। ভাঙা সাইকেল থাকতে পারে, কিন্তু মনটা আমার অনেক বড় আছে। এই সাইকেলে যা চালাবো না, একদম রকেটের গতিতে চলে যাবো। সাইকেলে যাবো না, সেটা কথা। ম্যাডাম ভালো, এত সুন্দর অফার দিচ্ছি, আপনার টাকাও বেঁচে যাবে। আপনাকে রডে বসাবো বলছি। এরকম সুযোগ কেউ দিয়েছে? এরকম কেউ সুযোগ দিয়েছে আপনাকে যে রডে বসিয়ে নিয়ে যাবে? কেউ দিক বা না দিক, আমি আপনার সাথে যাবো। बेकार है भैया, मैं तो टूट गया। মাশাআল্লাহ, কত কিউট আছেন। আপনি কোথা থেকে হাত দিচ্ছেন? আপনি কি কিউট ম্যাডাম। আপনার নাম্বারটা দিন না ম্যাডাম। না रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। না, আমি নাম্বার দিতে পারবো না। আমি একটা কি কাজ দেবেন? করতে পারি, ইনস্টাগ্রাম দিতে পারি। ইনস্টাগ্রাম? হ্যাঁ। ও ম্যাডাম ইনস্টাগ্রাম সেটা আবার কি? আমি মাটি কাটার কাছ থেকে ফিরছি, 150 টাকা রোজ দেয়, তার মধ্যে আবার ইনস্টাগ্রাম, সেটা খায় না মাকে। আমি দিতে পারবো না। ইনস্টাগ্রামটা কি খায় না মা? ভিডিও করে। আচ্ছা, তা আমাকে অবশ্যই ফলো করে দিন, তো হয়ে যাবে। সেসব জানি না। এই ফোনে ইনস্টাগ্রাম? কি সব বের করছেন? আরে এই দেখুন, আমার কাছে এই ফোনে ইনস্টাগ্রাম আছে। এই ফোনে কি ইনস্টাগ্রাম হয়? কি সব ফোন এনেছেন? ও ম্যাডাম এই ফোন কত দামি ফোন জানেন? এই ফোনটা আমার কাছে 2000 টাকা দিয়ে কিনেছিলাম, সে আমার ঠাকুরদার আমলে। ঠাকুরদার আমলের ফোন এখন চলে না। সেই ঠাকুরদার আমলে আমি এই ফোনটা কিনেছি, আপনি ফেলে দিলেন আমার ফোনটাকে। হ্যাঁ, খুব কষ্ট আপনার ফোনে ইনস্টাগ্রাম নেই, আপনাকে আমি নাম্বারও দিতে পারবো। এই ফোনে কি ইনস্টাগ্রাম থাকবে? তা আপনি ফোন কিনে আনুন। তা আমার কাছে টাকা নেই তো, আপনি টাকা দিন, আমি ফোন কিনে আনি। ভাঙা সাইকেল আমাকে তুলতে এসেছে। যেটা আছে আপনাকে তো সেটা দিয়েই তুলতে এসেছি। চলো এই সাইকেলে গিয়ে দুজন বসে হচ্ছে ফুচকা খাবো, না না, আইসক্রিম খাবো। না আমি ফুচকা খাবো না।
হ্যাঁ, আপনার কত সুন্দর কিউট দেখতে, একটু চলুন না ম্যাডাম, একটু চলুন না। আপনাকে আমি যাবো না, আপনি আমার যান। গার্লফ্রেন্ড নেই, আপনার নাম্বারটা একটু দিন না না, আমি ম্যাডাম। দিতে পারবো না। ফোন টোন ফেলে দিচ্ছেন কেন? ফোনটা সরান আমার কাছ থেকে, দিন না আমার ভালো ম্যাডাম, লাগছে না। ম্যাডাম দিন না, না, আমি পায়ে পায়ে ধরে নেবো। আপনি না, নাম্বারটা শুনুন। দিন না ম্যাডাম, আপনার নাম্বারটা দিন না ম্যাডাম, দিন না একটু আমি না। ফোনটা দিতে পারবো না, আপনি ফোনটা সরান। দিন না, দিন না, দিন না একটু নাম্বার পারবো না দিতে। ম্যাডাম। এবার কিন্তু আমি রেগে যাচ্ছি ম্যাডাম, তখন থেকে ভালো কথাই বলছি, আপনি শুনছেন না। আমি আর যাবো না। ফোন টোন কেন ফেলে দিচ্ছেন? ভালো কথা বলছি, রডে বসি কত সুন্দর সাইকেল কিরিং কিরিং বাজাতে আপনাকে নিয়ে যাবো আপনি যান, চা খেতে। আমি যাবো না। रुक तेरे को बताते বৃষ্টিও চলে এসেছে। তো এসেছে, আমার ওলা আসলে আমি ওলাতে যাবো। ঠিক আছে থাকুন, আপনি বৃষ্টিতে ভিজুন। ঠিক আছে, আপনি যান। টাটা ম্যাডাম, আপনাকে এত সুন্দর একটা অফার দিলাম। যান। টাটা। 5 minutes later. ভাই তাড়াতাড়ি ক্যামেরাটা অন করো, তা মেয়েটা মনে হয় চলে যাচ্ছে মনে হয়। ভাই ওই ক্যামেরা তাড়াতাড়ি সেট করো, তাড়াতাড়ি সেট করো, তাড়াতাড়ি ক্যামেরা ঘোরাও, ক্যামেরা ঘোরাও, ক্যামেরা ঘোরাও, তাড়াতাড়ি ক্যামেরা ঘোরাও। ও ম্যাডাম, ও ম্যাডাম, ও ম্যাডাম, ও ম্যাডাম, শুনুন না, শুনুন না, একটু শুনুন না। বলছি এখান থেকে সামনে ডমিনোজ যাবো, কোন দিকে একটু বলতে? আগে আপনি এসেছিলেন না? আমি হ্যাঁ। আমি কেন আসতে যাবো ম্যাডাম? আমি তো এই প্রথমবার আসছি, আমি নিজেও চিনি না এই রাস্তা, ওই জন্য আপনাকে ডেকে শুনছি। না, এখানে আপনার আশেপাশে মতো কাউকে একজন দেখতে এসেছিল। পাচ্ছিলাম না। আপনার মতো একজন এসে আমাকে ডিস্টার্ব করছিল। আপনাকে এত সুন্দর মেয়েকে ডিস্টার্ব করার জন্য কেউ রয়েছে আর কি? হ্যাঁ, অবশ্যই। আপনার মতন মেয়েকে ডিস্টার্ব করতে পারে, এত সুন্দর একটা কিউট মেয়েকে? জানি না, আপনার মতোই দেখতে লাগে। না, আপনাকে আমি অ্যাড্রেস জিজ্ঞাসা করার জন্য দাঁড় করালাম। এখান থেকে মানে ডমিনোসে যাবো, বুঝতে পারছেন? ডমিনোসেই যাই। আপনিও যাবেন? দেখুন কি সৌভাগ্য, দেখুন। আপনি কিসের জন্য ওয়েট করছিলেন? আমি ওলার জন্য ওয়েট করছিলাম। ওলার জন্য ওয়েট করছিলেন? ওলা কই আসেনি? বৃষ্টির সময় তো ওলা মনে হয় আসতে চায় না, অনেক সময় ক্যান্সেল করে দেয়। আপনার কি ক্যান্সেল করে দিয়েছে? দেখুন না। হ্যাঁ, ক্যান্সেলই দেখাচ্ছে। ক্যান্সেল দেখাচ্ছে। ऊपर वाला जब भी देता छप्पर फाड़ के। মাই নেম ইজ দীপ, ইয়োর নেম? মাই নেম ইজ মৌমিতা। মৌমিতা, নাইস নেম। থ্যাংক ইউ। কত দূর যাবেন? আমি ডমিনোসেই যাবো তো। ডমিনোসে যাবেন? হ্যাঁ, বন্ধুদের সাথে একটু আড্ডা দেবো। আপনার এই কিউট কিউট চোখ দুটোর মধ্যে যেন মনে হচ্ছে আমি যেন ডুবে যাই। সিরিয়াসলি লাইন মাররেও আপনার জন্য আমার মনটা না ধুকপুক ধুকপুক করছে। সিরিয়াসলি বলছি, আপনাকে দেখা মাত্র যেন প্রেমে পড়ে যেতে ইচ্ছা করছে। बड़ा हरामी हो बेटा। আপনার জন্য দেখুন, এখানটা তাকিয়ে দেখুন, এখানটা তাকিয়ে দেখুন। শুধু এটা আপনার জন্যই হচ্ছে। সিরিয়াসলি? সিরিয়াসলি সুন্দরী মেয়ে দেখলেই শুধু এখানে ধুকপুক ধুকপুক করে। বলছি তুমি কি সিঙ্গেল আছো? হ্যাঁ। সিরিয়াসলি তো? হ্যাঁ, সিরিয়াসলি। তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি হতে পারি আমরা? अबे साले মানে মেবি এখন ফ্রেন্ড, ভালো ফ্রেন্ড। আমি এমনিতে খুব ভালো ছেলে আর কি, দেখেই তো বোঝা যাচ্ছে। দেখে বোঝা যাচ্ছে তো। लगता आपके प्यार में गिर गई भाई। তাহলে আপনার নাম্বারটা একটু দিন। বলুন, আপনি বলুন, আমি টাইপ করে নিচ্ছি। 7450। মাই লিটিল হার্ট নামে সেভ করে রাখুন। ওকে। তুমি তাহলে ডমিনোসের দিকে যাচ্ছিলে তো? হ্যাঁ, হ্যাঁ। চলো তাহলে আমি তোমাকে তাহলে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? पाएगा मजा खेल, बहुत मजा आएगा। ম্যাডাম শুনুন না, আমার না কোনোদিন না ছোটোবেলা থেকে আর কি করিনি। মানে ওই কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলে না চুমু টুমু দেয় না, হ্যাঁ। আমার না খুব করার ইচ্ছা। একটা কিস দেবেন ম্যাডাম? লিপ কিস? না, না, 5 পিস দিতে পারি। भाई 5 কিস দেবেন? हे भगवान तेरी लीला अपरंपार है। তাহলে দিন, একটু পরিষ্কার করে দিন আমাকে। কি দিল গার্ডেন গার্ডেন লাগছে, दिल गार्डन गार्डन हो रहा है। ঠিক আছে দিন তাহলে। যেন ফুল এনার্জি পেয়ে গেলাম গো। ওহ কি লাগছে। চলো এবার তাহলে ডমিনোসে যাওয়া যাক। গাড়ি স্টার্ট নিচ্ছে না তো, একটু নামুন দেখি একটু। গাড়িটা স্টার্ট নিচ্ছে না, একটু ঠেলুন না। গাড়িটা স্টার্ট নিচ্ছে না, একটু ঠেলতে হবে মনে হচ্ছে। আমার গাড়িটা একটু প্রবলেম আছে, মানে না ঠেললে আর কি স্টার্ট নেয় না। অনেক দিনে পুরোনো গাড়ি তো, ব্যাটারিটা মনে হয় বর্ষার জন্য হয়েছে ডাউন হয়ে গেছে ব্যাটারিটা। একটু হালকা ঠেলুন, একটু হালকা ঠেলুন।
দাঁড়ান এবার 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 স্টার্ট নিন। হ্যাঁ স্টার্ট নিয়ে নিয়েছি, ঠিক আছে উঠুন। আরে উঠবেন তো, তা আপনি সরে নিচ্ছেন কেন? একটা কথা বলো ম্যাডাম, এর আগে যে সাইকেল নিয়ে এসেছিলাম না, হ্যাঁ ওটা আমিই ছিলাম। আপনি ছিলেন? হ্যাঁ, আপনি কিসের জন্য এবার কিস দিলেন, এবার গাড়িতে উঠছেন, কি গাড়ি দেখে এইসব ভালোবাসায় পড়ে গেলেন নাকি? সত্যি আপনাদের মতন মেয়েদের জন্য না আমাদের এই সমাজের এই ছেলেগুলোর এই অবস্থা। সবাই ওই জন্য গাড়ির পিছনে বাবা মার প্রতি শুধু গাড়ি কিনে দাও, এই কিনে দাও, ওই কিনে দাও, ভালো আইফোন কিনে দাও, শুধু এই তোমাদের মতন মেয়েগুলোর জন্য। সত্যি তোমরা মেয়েগুলোর হচ্ছে কি বলবো, সবার মানে ছেলেগুলোর হচ্ছে শুধু মাথা খেয়ে নিচ্ছ। তোমাদের মতন মেয়েদের আমার দরকারই নেই। আই ফাক গোল্ড ডিগার। Smoke,